আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন রবিউল আগ্রো ফার্ম ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আমরা নিয়ে আসছি টাইগার মুরগির বাচ্চার ব্রুডিং কালীন সময় ভ্যাকসিন সম্পর্কে কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তো ভিউয়ার্স, মূলত আমরা অনেকে ভ্যাকসিন করে থাকি, তারপরও আমাদের মুরগির যেই কারণে ভ্যাকসিন করা, যেমন রানীক্ষেত, গামব্রু, বাট এরপরও ভ্যাকসিন করার পরও রানীক্ষেত, গামব্রুতে মুরগিগুলো আক্রান্ত হয়। তো এর কারণ হচ্ছে কি, ভ্যাকসিনটা যদি ফল্ট করে, মানে ভ্যাকসিনটা যদি মিস করে, ওই ক্ষেত্রে কিন্তু সমস্যাটা হয়। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে ভ্যাকসিনের কার্যকরী ক্ষমতা বাড়ানোর জন্য যেই মেডিসিনটি ব্যবহার করি আমরা ভ্যাকসিনের পরে, সেই মেডিসিনটি কী, সেই মেডিসিনটি আমরা আজকে আমাদের এই ভিডিওতে দেখাবো। এবং ভ্যাকসিন সম্পর্কে কিছু আলোচনা করব, ভ্যাকসিনের আগে এবং পরে কীভাবে মেডিসিন প্রয়োগ করতে হয়, কী মেডিসিন প্রয়োগ করতে হয়। কমপ্লিটলি বলতে পারেন আপনার টাইগার মুরগির বাচ্চা বা যে কোনো মুরগির বাচ্চা ব্রুডিংকালীন সময় মেডিসিন এবং ভ্যাকসিনের পরে কী মেডিসিন প্রয়োগ করতে হবে এবং কোন মেডিসিনটা ভ্যাকসিনের কার্যকরী ক্ষমতা বাড়ায়। তো ভিউয়ার্স, চলুন ভিউয়ার্স আমরা ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের এরকম ইনফরমেশনমূলক ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখুন। ভিউয়ার্স, আমরা এখন আসি আমাদের ব্রুডার রুমে। আমরা এর আগে একটি ভিডিও করেছিলাম আপনার টাইগার মুরগির ব্রুডিং সম্পর্কে। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে ওই ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনারা টাইগার মুরগির ব্রুডিং সম্পর্কে জানতে চাইলে আমাদের ডিসক্রিপশনে ঢুকে লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। তো আমাদের পিছনে যে বাচ্চাগুলো দেখছেন, আমরা এই বাচ্চাগুলোকে কালকের আগের দিন ভ্যাকসিন করেছিলাম। তো ভ্যাকসিন করার একদিন পরে আমরা আবারও এই ব্রুডিংয়ে যে মেডিসিনগুলো প্রয়োগ করতে হয় সেই মেডিসিনগুলো প্রয়োগ করব। এবং যেটা আমরা বললাম যে এখন আমরা দেখাবো কী কী মেডিসিন আমরা এখন এটাকে দিচ্ছি, সেই মেডিসিনগুলো আমরা যেটা প্রথমে দিব সেটা হলো মক্সিলভেট। তো আমরা যে মেডিসিনগুলো দিছিলাম সেটা হলো আপনার প্রথম আমরা মূলত দিছি মক্সিলভেট। মক্সিলভেট মূলত মক্সাসিল গ্রুপের একটি মেডিসিন। তো আপনারা মক্সিলভেট বা মক্সাসিলভেট, এরপরে আপনার হয়েছে রেনামক্স, এই টাইপের মেডিসিনগুলো ব্যবহার করতে পারেন। মক্সিলভেটই ব্যবহার করতে হবে এমন না, গ্রুপটা যদি সেম থাকে আপনারা যে কোনো গ্রুপের একটি মেডিসিন ব্যবহার করতে পারেন। তো অ্যামক্সাসিলিন গ্রুপের একটি মেডিসিন হলেই হবে। তো আমরা এই মেডিসিনটি দিচ্ছি আপনার, এতে প্রত্যেকটি মেডিসিনের গায়ে লেখা থাকে আপনার কী পরিমাণ ব্যবহার করতে হবে। আপনারা মেডিসিন প্রয়োগ করার আগে অবশ্যই একটু মেডিসিনের গায়ে দেখে নেবেন যে কী পরিমাণ ব্যবহার লেখা আছে। তো আমরা এইটা মূলত 2 লিটার পানিতে 1 গ্রাম দিতে হয়। তো আমরা এটা 2 লিটার পানিতে 1 গ্রাম করে দিই। আর দ্বিতীয়ত আমরা যেটা দিচ্ছি লাইসোবিট মূলত আপনার এইটাতে, এই মেডিসিনটাতে লেখা থাকে না যে কী পরিমাণ দিতে হয়। তো লাইসোবিটটা মূলত 3 আঙ্গুলের 1 চিমটি, মানে আপনি 3 আঙ্গুল দিয়ে 1 চিমটি উঠাবেন, 3 আঙ্গুলের 1 চিমটি দিতে হবে আপনার 1 লিটার পানিতে। দেন আমরা দিচ্ছি রেনাসি মূলত 5 লিটার পানিতে 1 গ্রাম। তবে এরপরে আমার অ্যান্ড্রোফ্লক্সাসিন গ্রুপের যে একটি মেডিসিন অ্যান্ড্রোসিন দিব আমরা। অ্যান্ড্রোসিন মূলত 4 লিটার পানিতে 1 মিলি দিতে হয়। এটা গ্রাম না, এটা মিলি, কারণ এটা লিকুইড ওষুধ। তো মিলিটা আপনারা ইনজেকশন বা যে কোনো ছোটো যে বাচ্চাদের ওষুধ খাওয়ানোর যে ছোটো চামচ থাকে বা আপনার ছোটো মুখা থাকে, এটা দিয়ে আপনারা পরিমাপ করে নিতে পারেন এই মেডিসিনটি বা লিকুইড টাইপের যে মেডিসিনগুলো আছে। তো ভিউয়ার্স, আমরা যে মেডিসিনগুলো বললাম এই মেডিসিনগুলো মূলত ব্রুডিংকালীন সময়ে 0 থেকে 3 দিন পর্যন্ত ব্যবহার করতে হয়, আর দিনে 3 বেলা ব্যবহার করতে হয়। তো ভিউয়ার্স, আমাদের এই মেডিসিনগুলার যেটা আমরা প্রথম বললাম যে মক্সিলভেটটা মূলত 3 বেলা থাকবে। তারপর আপনার লাইসোবিটটা মূলত আপনার সকালে এবং রাত্রে 2 বেলা থাকবে। রেনাসিন যে মেডিসিনটা সেটা থাকবে 1 বেলা। আর অ্যান্ড্রোসিনটা আপনারও 3 বেলা থাকবে, মানে মক্সিলভেট এবং অ্যান্ড্রোসিন আপনার 24 ঘন্টা, এটা মূলত 3 বেলায় থাকবে। এইটার সাথে লাইসোবিট, রেনাসি যুক্ত হবে। আর এই মেডিসিনগুলো এইভাবে করে চলবে একটানা 3 দিন, 4 দিনের দিন গ্যাপ, 5 দিনের দিন ভ্যাকসিন। গ্যাপ মানে সাদা পানি চলবে, কোনো মেডিসিন না। 5 দিনের দিন ভ্যাকসিন করতে হবে, 6 দিনের দিন গ্যাপ থাকবে। আজকে 7 দিন শুরু, 7 দিন থেকে আবার মেডিসিনগুলো পুনরায় চালু হবে। আর যেটা আমি ভিডিও শুরুতে বলছিলাম যে আপনার ভ্যাকসিন করার পর যে ওষুধটি দিলে আপনার মূলত বাচ্চার যে ভ্যাকসিনটা দিলেন ভ্যাকসিনের কার্যকরী ক্ষমতা বাড়ে, সেই ওষুধটি হলো ইভেট প্লাস। তো ইভেট প্লাসই নিতে হবে এমন না, এটা হলো যে আপনার ভিটামিন ই গ্রুপের একটি মেডিসিন। তো ভিটামিন ই যে কোনো নামের হলেই হবে, শুধু ভিটামিন ই থাকলেই হবে। তো ভ্যাকসিন করার পর এই ইভেট যদি আপনারা দেন, মানে ভিটামিন ই দেন, সেক্ষেত্রে দেখা যাবে যে ভ্যাকসিনের কার্যকরী ক্ষমতাটা বাড়ে। তো ভিউয়ার্স, আপনারা ভ্যাকসিনের পর অবশ্যই চেষ্টা করবেন ভিটামিন ইটা ব্যবহার করার। আর এটা প্রথম ভ্যাকসিনের সময়, আর পরবর্তী যে ভ্যাকসিনগুলো করবেন সেটা ভ্যাকসিনের আগে এবং পরে 2টার সময় ইভেটটা প্লাস হবে। আর ভ্যাকসিনের ক্ষেত্রে একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো মুরগির যদি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো না থাকে ওই ক্ষেত্রে ভ্যাকসিন কাজ করে না। দেন আপনার মুরগির যদি আপনার কোনো ভিটামিন জনিত কোনো অভাব থাকে, মানে শরীরে যদি ভিটামিনের অভাব থাকে, ওই ক্ষেত্রে ভ্যাকসিন কাজ করে না। এর জন্য আপনি ভ্যাকসিন করার আগে মুরগিকে অবশ্যই ভিটামিনযুক্ত খাবার এবং ভিটামিন প্রয়োগ করে মুরগির ভিটামিন লেভেল ঠিক রাখতে হবে এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখতে হবে।
তো ভিউয়ার্স, যে লাইসোবিট যে মেডিসিনটা আছে এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আমাদের ব্রুডিংয়ের যে মেডিসিনগুলো আপনারা দেখলেন, প্রত্যেকটি মেডিসিনে আলাদা আলাদা কাজ আছে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই বিষয়ে জানতে চান আরও যে মেডিসিনের কাজগুলো কি, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা মেডিসিনের কাজ সম্পর্কে একটি ভিডিও আমরা নেক্সটে করে দিব। দেন ভিউয়ার্স, আপনারা আমাদের যে ভিডিও দেখলেন, আপনার যদি কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।